3, 2, 1. নমস্কার মা, আপনার যে কোমরে ব্যথা সেটা নিয়ে আসা, কোমরে ব্যথাটা ঘুরে দেখান কোথায় কোমরে ব্যথা। এই যে ব্যথাটা এটা কতদিন ধরে শুরু হয়েছে? 3 মাস হলো। কিভাবে শুরু হলো? তো পেটের সমস্যা হচ্ছিল, আচ্ছা, আইবিএস আছে, ওকে। ওটাই বাড়াবাড়ি হতে হতে একদিন দেখি সকাল থেকে এরকম ব্যথা হতে তো তখন আস্তে আস্তে এটাতে বাড়ছে। তো এটা আপনারা সত্যি অবগত হওয়া উচিত দর্শক বন্ধুরা, বিকজ যাদের ইরিটেবল বাওয়েল সিনড্রোম বা আইবিএস আছে বা পেটের অন্য কোনো সমস্যা অনেক দিন ধরে আছে, সে গ্যাসও হতে পারে, কনস্টিপেশনও হতে পারে, সেটা আপনার ব্লোটিংও হতে পারে, অ্যাসিডিটিও হতে পারে, তার থেকে কিন্তু কোমরে ব্যথা হয়। মনে হচ্ছে আমার মায়ের সেইটাই সেই রকম ভাবেই হয়েছে, যদিও আমাদের ওটা এক্সরে দেখতে হবে, কিছু টেস্ট করতে হবে বোঝার জন্য কি আইবিএস এর সঙ্গেই ওটা জড়িত কিনা। কিন্তু হ্যাঁ, অনেক অনেক সময় দেখা যায় যে লং স্ট্যান্ডিং কেসেস অফ পেটে প্রবলেমের জন্য কোমরে ব্যথা হচ্ছে। আমার কাছে কনসালটেন্সির দিনে আপনার কত ব্যথা ছিল? 9 মতন ব্যথা ছিল। তো আপনার দৈনন্দিন জীবনে কি অসুবিধা হচ্ছিল ব্যথাটা নিয়ে? ব্যথাটা সারাক্ষণই হালকা মানে অস্বস্তি হচ্ছিল, আচ্ছা, অস্বস্তি হচ্ছিল, আনইজি ফিল হচ্ছিল, যেটা আচ্ছা, বসতে উঠতে কিছু অসুবিধা হচ্ছিল? অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলে, তখন আস্তে আস্তে বসে থাকলে, অনেকক্ষণ বসে বা অনেকক্ষণ দাঁড়ালে তখন জায়গাটা আমার একটা ডিসকমফর্ট, ব্যথা, সেই ব্যাপারটা যেটা। তো আমরা তাহলে এক্সরেটা দেখে নিলেই বুঝতে পারবো কি অসুবিধা হচ্ছে। এই এক্সরেতে আমাদের বোঝা যাচ্ছে যে ওনার স্যাক্রোআইলাইটিস হচ্ছে। অ্যাকচুয়ালি উনি দেখাচ্ছেন এই ডান দিকের পোরশনটাতে। তো আমরা আজকে এই জায়গাটাকে ট্রিটমেন্ট করে দেখবো যে উনি কতটা রিলিফ পাচ্ছেন। আর যদি ল্যাটারাল ভিউ দেখি, ওখানে দেখা যাচ্ছে কিন্তু L5S1 এর মধ্যে যে গ্যাপটা থাকার কথা, উপরের গ্যাপ গুলো দেখুন একদম সুন্দর আছে, কিন্তু এই গ্যাপটা অনেকটা কমে গেছে। তো হতেও পারে ইন্টারভার্টিব্রাল ডিস্কের প্রেসারের জন্য অনেক সময় দেখা যায় যে এখানে ব্যথা হচ্ছে। এটাকে বলে ফ্যাসেট জয়েন্ট আর্থ্রোপ্যাথি। তো আমরা দেখি সেখান থেকে কোনো কিছু প্রবলেম হচ্ছে কিনা। এই যে এসআই জয়েন্টের ডিসফাংশন, যেটা মা দেখালেন আমাদের রাইট ওভার হিয়ার, যখন বসতে টান পড়ছে বা ওঠার সময় ব্যথা হচ্ছে, বা অনেকের শুতে যাওয়ার সময় পা ঘোরানোর সময় ওই জায়গাটা চিরিক করে ওঠে, এইটার জন্য লাস্টে আমি একটা এক্সারসাইজ দেব। ওই এক্সারসাইজটা করে আমার বিশ্বাস আপনারা অনেক মুক্ত হয়ে যাবেন এই ব্যথার থেকে। তো ওয়েট টিল দ্য এন্ড অফ দ্য ভিডিও, যেখানে প্রো টিপ অফ দ্য ডে দেব আপনাদের, যাতে ওই এক্সারসাইজটা করে এই ব্যথার থেকে মুক্ত পেতে পারেন। উপরে শুয়ে পড়ুন মা। কাইরোপ্র্যাকটিক ড্রপ টেবিল দিয়ে আমি L5S1 টা সেট করছি। এখন রাইট এসআই জয়েন্ট লুজ, 3, 2, 1, লুজ, 3, 2, 1, বাস, দুটো পা ক্রেডল। বাহ, সুন্দর। বাস, এরম ভাবে কপালটা রাখুন। রিল্যাক্স, রিল্যাক্স, রিল্যাক্স। হাত এখানে কোনোই, ছেড়ে দিন, রিল্যাক্স রাখুন, ছেড়ে দিন, ছেড়ে দিন। ঢিলা ছাড়ুন। This is one of my favorite technique to release inguinal ligamental strain. তাতে কি হয়, কোমরে ব্যথা হলে ওই জায়গাটাতে ইনগুইনাল লিগামেন্ট একটু টাইট হয়ে যায়। তো এটা ওয়ান অফ দ্য মানে ভেরি ভেরি পোটেন্ট টেকনিক, যেটাকে বলা হয় স্ট্র্যাটেজিস বলা হয়, সেটা রিলিজ করার জন্য। দ্যাটস হোয়াট উই আর এসেনশিয়ালি ডুইং এট দিস পয়েন্ট অফ টাইম। এন্ড উই উইল ব্যাক অফ 3, 2, 1. দেয়ার ইউ গো। হালকা ছাড়বেন। ওকে, 3, 2, 1, ছেড়ে দেবেন। উপর হয়ে শোবেন, ডান পাটা তুলবেন, নামাবেন। হোয়াট উই আর এসেনশিয়ালি ডুইং হচ্ছে L5S1 টাকে রিসেট করছি, সেক্রামটাকে on the right side we are setting it, aligning it against the right innominate bone. Perfect, ঠিক আছে মা। ওকে, রিল্যাক্স, বাস, ঢিলা, অলরাইট, ছেড়ে দিন, অলরাইট। পেটটাকে ঢিলা ছেড়ে দিন একদম। ওকে মা, লম্বা শ্বাস নিন, ছেড়ে দিন।
ইউ অলওয়েজ নো কি আমরা সবসময় টেস্ট করি, ট্রিট করি, রিটেস্ট করি। এখন আবার মাকে ঝোঁকাবো, ঝেঁকে দেখবো দুবার যে কোনো ওনার অসুবিধা আছে কিনা, তারপরে ওখান থেকে ওনাকে কাস্টমাইজ এক্সারসাইজ প্রোগ্রাম দেখানো হবে। সামনের দিকে দুবার ঝুঁকে দেখে নিন, আবার উঠে পড়ুন, আর একটা বার। ওকে, ঠিক আছে, পারফেক্ট, কোনো অসুবিধা নেই একদম। কি এখন ফিলিং হচ্ছে এইবার দুবার যে ঝুঁকলেন? কিছু বুঝতে পারছেন না, আর ব্যথা টাথা কিছু নেই। আচ্ছা, যেটা বলেছিলাম প্রো টিপ অফ দ্য ডে, যেটা এই মাকেও করতে হবে, আপনাদেরও করে দেখাচ্ছি, এক্সারসাইজটা দেখতে থাকুন। এরকম একটা এক্সারসাইজ ব্যান্ড নিয়ে দু পায়ের ওপর রেখে যেই দিকে ব্যথা সেই পাটা ওপরে থাকবে, হাঁটু দুটো একসঙ্গে, পায়ের ওপর পা, দেখুন এট 90 ডিগ্রিজ আছে। আমি উলুইটাকে শোল্ডারের তলায় রেখে বসে আছি, তারপরে কোমরটাকে আগে তুলবো, কোমর তোলার পর হাতটা কিন্তু আমার ওপরে রাখলাম, দিয়ে ডান পাটা ওপরে করলাম যতটা পারি, এরম ম্যাক্সিমাম রেঞ্জে রেখে 10 গুনলাম, 1 2 3 4 5 6 7 8 9 10, তারপরে আস্তে আস্তে, খুব আস্তে আস্তে রাখলাম। এই রকম 10 গুণে 10 বার করে দিনে 2 থেকে 4 সেট যদি আপনারা করেন, আর একটা কথা, প্রত্যেকবার যখন 10 গুনলেন তারপরে রাখলেন, তারপরে কোমরটাও নামাবেন, আবার কোমর তুললেন, আবার তুললেন, 10 গুনলেন, আস্তে আস্তে রাখলেন, আবার কোমর রাখলেন। এইটাই হচ্ছে সিকোয়েন্স। এই সিকোয়েন্সটা 10 গুণে 10 বার দিনে 2 থেকে 4 বার যদি করেন, তাহলে আমার বিশ্বাস আপনার যে এসআই জয়েন্ট, সেক্রো ইলিয়াক জয়েন্ট ডিসফাংশনটা, এটা মিনিমাইজ তো হয়ে যাবেই, হয়তো চলেও যেতে পারে। Why don't you try it out and let me know in the comment box? See you.